আমাদের দেশে বর্তমানে এই শাকার মাছটি নিয়ে অনেক আলোচিত, কারণ এই মাছটি পুকুরে থাকলে ছোট বাচ্চাগুলা খেয়ে ফেলে মাছের। ও লেস আর লম্বা। হ্যাঁ, সাগরের মাছটা নদীতে আইলো কেমনে এগুলা? এগুলা মাছগুলা খুব ক্ষতি করে পুকুরের, পোনা টোনা খাইয়া সব শেষ যাতে। রেণুগুলা খায়। এ কাটা কাটা এইটি ধরে মাপ দাও, এইটি ধরে মাপ দাও। কয়েক কেজি আধ মন আছে না, আধ মন আছে না? মাছ পাইছে না আমরা, কিন্তু কোথা কিলো হয়েছে জালের মধ্যে মাছ পাই না রে, মাছ নিয়ে থাকতো আমার ভাই সরে ভাই কিছু না, মাছ এত সোফাই লোক লাগবে ও কাজে খাল বাজনা গরি দিতে কিছু দেখে ছেড়ে যাবে ওটা মাছ খাবে একটা পিরা তোড়ে পাতলে গরি মাছ করবো না ঠিক আছে ভাই এবারে দিবেন না, আবার টিভিতে দিয়ে দিবেন আপনারা দিয়ে দিল।